রেড রোজ ইজ ভেরি বিউটিফুল। বিউটিফুল একে মডিফাই করলো ভেরি, এই ভেরি একটা অ্যাডভার্ব। শ্রেয়া সলভ দ্য সাম কুইকলি, এখানে কুইকলি এই সলভ এই ক্রিয়াপদকে মডিফাই করেছে, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। উই লিভ টুমরো, এই লিভ এই ক্রিয়াপদকে মডিফাই করছে টুমরো, এই টুমরো হচ্ছে একটা অ্যাডভার্ব। দ্য রুম ইজ কোয়াইট হট, হট এই অ্যাডজেক্টিভকে মডিফাই করলো কোয়াইট এই অ্যাডভার্বটি। হি সলভ দ্য সাম টু কুইকলি, আবার দেখো কুইকলি আমরা এর আগে জেনেছি একটা অ্যাডভার্ব, তো এই অ্যাডভার্বকে আবার মডিফাই করলো টু এই অ্যাডভার্বটি। অ্যাকচুয়ালি উই ডিডন্ট গো টু দ্য মিটিং, দেখো এখানে অ্যাকচুয়ালি এই অ্যাডভার্বটি, তো এখান থেকে আমরা দেখলাম একটা পুরো সেন্টেন্সকে মডিফাই করতে পারে একটা অ্যাডভার্ব।